আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করছি দেশ এবং দেশের বাইরে থেকে যারাই দেখছেন সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এলাম আপনাদের সঙ্গে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে কিন্তু খুব সহজভাবে আপনাদের ফ্রাইড রাইস তৈরি করে দেখাবো। আমি আজকে কিন্তু শুধু সাদা ভাত দিয়ে ফ্রাইড রাইসটি তৈরি করব। কোনো রকম ঝামেলাবিহীন আপনারা অনায়াসে কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারবেন। কিন্তু আরেকটি ম্যাজিক মশলার কিন্তু আপনাদের দরকার হবে। কোন মশলাটা ব্যবহার করবেন সেটি আপনাদের দেখিয়ে দিব। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা কড়াই বসিয়ে দিয়েছি চুলার উপর, তারপরে দিয়ে দিলাম অল্প পরিমাণ তেল। আমি এখানে সরষের তেল ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। তারপর আমি দুইটা ডিম আমি ভেজে নিচ্ছি। ডিমগুলো কিন্তু আমি ভেঙে কিন্তু ভেজে নেব। আমি আস্ত ভাজবো না, আমি কিন্তু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে ডিমগুলো ভেঙে নিচ্ছি। আমি অল্প একটু মোচমোচা করে এই ডিমগুলো ভেজে নিব। তবে আমার প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, যারাই আমার ভিডিওতে ক্লিক করেছেন সবাই একটু ফুল ওয়াচ করে দিবেন প্লিজ। তাহলে আপনাদের এই বন্ধুটা এগিয়ে যেতে পারবে। তাই স্কিপ না করে আমার সঙ্গেই থাকুন। কথা বলতে আমার কিন্তু ডিম ভাজার পালা শেষ। আমি কিন্তু একটি বাটিতে নামিয়ে নিয়েছি। তারপর একই কড়াইয়ে আবার অল্প একটু তেল দিয়ে দিলাম। বেশি তেল দিতে হবে না, অল্প তেল দিয়ে দিলে হবে। আমি আবারও কিন্তু সরষের তেলটা ব্যবহার করছি। তারপর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা একটু মিহি করে কুচি করে নিয়েছি। এবারে পেঁয়াজগুলোকে অল্প একটু ভেজে নেব। আর পেঁয়াজের মধ্যে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব। পেঁয়াজের মধ্যে যদি লবণ দিয়ে দেওয়া হয় আগে ভাগে, তাহলে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা বা নরম হয়ে আসে। তারপর পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে, তারপর আমি এখানে 3টে টমেটো দিয়ে দিয়েছি। আমি একটু কুচি করে কেটে নিয়েছি। টমেটোগুলো আমি একটু নেড়েচেড়ে ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, যেন একটু একটু আস্তে আস্তে থাকে, এইরকমভাবে আমরা ভেজে নিব। আমি কিন্তু নেড়েচেড়ে প্রায় 3 মিনিটের মতো টমেটোটা ভেজে নিয়েছি। আর এভাবে ফ্রাইড রাইস তৈরি করার আগে যদি টমেটোটা এভাবে ভেজে নেওয়া হয়, তাহলে কিন্তু আমাদের এখানে টমেটো সসের দরকার হয় না। এই টমেটো দিয়ে কিন্তু আমাদের টমেটো সসের কাজটা সেরে যায়। আমি কিন্তু টমেটোগুলো একটু ভেজে নিয়ে তারপর আবার একটি বাটির মধ্যে তুলে নিচ্ছি। তারপর একই প্যানের মধ্যে আমি আবারও অল্প একটু তেল দিয়ে তারপর এতে দিয়ে দিব ভাত। আমি এখানে ভাতগুলো আগে ভাগে রান্না করে রেখেছিলাম। এবার ভাতগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনাদের পরিমাণ অনুযায়ী ভাতগুলো দিয়ে দিবেন। ভাতগুলো দিয়ে একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেবেন। এখানে লবণটা দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমি অন্য ডিম আর টমেটোর মধ্যে লবণটা দিয়েছিলাম। তারপর এখানে আমি টমেটো যেটা ভেজে রেখেছিলাম পেঁয়াজ দিয়ে, ওইটা দিয়ে দিলাম কাঁচামরিচ আর দিয়ে দিলাম ডিম। আমি যে আগে থেকে ভেজে রেখেছিলাম ওই ডিমগুলো দিয়ে দিয়েছি। এবার নেড়েচেড়ে অল্প আঁচে আমি একটুকে ভেজে নিব এই ভাতগুলোকে। আর এদিকে অনবরত কিন্তু নেড়েচেড়ে ভাতগুলো ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি রাঁধুনি ফ্রাইড রাইস সিজনিং মশলা নিয়ে নিয়েছি। এটা কিন্তু ফ্রাইড রাইসের জন্য স্পেশাল মশলা। এই একটি মশলা দিয়ে দিলে কিন্তু আপনাদের ফ্রাইড রাইসটা অসাধারণ হয়ে উঠবে। যদি আপনার বাচ্চার ফ্রাইড রাইস খাওয়ার বায়না ধরে, তখন এই 10 টাকার ফ্রাইড রাইস মশলা দিয়ে কিন্তু আপনারা রেস্টুরেন্টের স্বাদে ফ্রাইড রাইস বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। আমি কিন্তু ফ্রাইড রাইসের মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে আর 2-3 মিনিট ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। তারপর এখানে আমি একটু 1 চামচের মতো কালো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আমি এখানে অল্প একটু লবণ দিয়ে দিলাম। আমি লবণটা আগে চেক করে নিয়েছি, তারপর কিন্তু এখন লবণটা ব্যবহার করেছি। আপনারাও কিন্তু অবশ্যই চেক করে তারপর লবণটা দিয়ে দিবেন। তারপর আরও একটু 3-4 মিনিটের মতো ভেজে নেবেন ফ্রাইড রাইসগুলো। আমার প্রিয় বন্ধুরা, আমার রেসিপিটি এ পর্যন্ত যারা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে যাবেন। তাহলে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। প্রিয় বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমাদের ফ্রাইড রাইসটি তৈরি হয়ে গেছে। আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার পরিবেশন করে নেব। আপনারা কিন্তু যে কোনো সালাদ আইটেমের সাথে এটি খেয়ে নিতে পারেন, আর কিছুই প্রয়োজন নেই। আমি এখানে লেবু নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি শসা। আর কিছুই দরকার হবে না, শুধু একটি মাত্র মশলাই কিন্তু আপনাদের ফ্রাইড রাইসটি তৈরি হয়ে যাবে। সাদা ভাত দিয়ে পোলার চাউলেরও দরকার নেই। খুবই অসাধারণ কিন্তু হয়েছে এই রেসিপিটি। বাচ্চারাও কিন্তু খুবই পছন্দ করে ফ্রাইড রাইস। বাড়িতে অবশ্যই একদিন এভাবে ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। আমার প্রিয় বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না।
দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে। আমি বিদায় নিচ্ছি। সুরমি ইসলাম। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।